স্মরণকালের ভয়াবহ বন্যায় ভাসছে সিলেট ও সুনামগঞ্জ। ক্রমশ পানি বেড়ে এই দুই জেলার বন্যা পরিস্থিতির অবনতির দিকেই যাচ্ছে। এমন পরিস্থিতিতে বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন দুই বাংলার নন্দিত অভিনেত্রী জয়া আহসান। ভয়াবহ এই বন্যার ছবি ও ভিডিও দেখে শিউরে উঠেছেন বলেও জানিয়েছেন তিনি। এদিকে বানভাসী মানুষের সংকট মোকাবেলায় পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান। নিজের ভেরিফাইড ইনস্টাগ্রাম ও ফ্যান পেজে একটি পোস্ট দিয়ে এ খবর জানান তিনি। এ সময় একটি ইমেইল আইডি যুক্ত করে নিজেদের সামর্থ্যের মধ্যে থেকে সবাইকে বানভাসী অসহায় মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তিনি।